এই যে স্বামীর বাড়ির ভাত খাইতেছি, এই ভাত কিন্তু অনেক মজা। ভাতটা খাইতে অনেক কষ্ট, কারণ এই ভাত খাইতে আপনার অনেক কথা, অনেক স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু এই ভাত আপনাকে অনেক শান্তি দিবে। আপনারা যতই বলেন না কেন বাপ মা অনেক আদর করে, অনেক ভালোবাসে, বিয়ের পরে 1 মাস বাপের বাড়ি পোলাপান নিয়ে গিয়া থাকেন, তখন বুঝবেন ভালোবাসা জানলা দিয়া না, দরজা জানলা বাড়ি ঘর ভাঙ্গা পলাইব। এর থেকে অনেক শান্তির, অনেক আরামের স্বামীর বাড়ির এই ভাত। বুঝতে পারছেন?